তো আমি এবার দেখুন তো রিলস বানাবো আন্টি আমি। এখন আমরা সত্যি রিলস করব, ওই জন্য দেখতেই পাচ্ছেন তো লিপস্টিক লাগিয়ে নিয়েছি, টিপ করে নিয়েছি, নাহলে তো আমি লিপস্টিক টিপ কিছুই পরেছিলাম না। তো এখন রিলস করে নিচ্ছি, তারপরে খাওয়া দাওয়া করবো। দেখুন এখন খেতে বসে গেছে, মেয়েও বসছে, ওর বান্ধবীও বসছে। এই কেমতি লাগুছি খাও। হ্যাঁ মুনি আজ তৈরি করছে বিরিয়ানি, আমি বিরিয়ানি কাছে থেকে দেখাচ্ছি। হ্যাঁ কেমিতি ହେଇଛି খালি কহিব বিরিয়ানি, ଆଉ কিন্তু কিচ্ছু করিনি, খালি বিরিয়ানি ଦେଇছি। এই মতে ডাকনি। হ্যাঁ দুইজন খাই যাଉଛି কি সেলফিস, ভাল লাগুଛି। মতে থরে भी ডাকনি। হ্যাঁ খালে খাই যাଉଛି। হ্যাঁ এলাও নেই, তুইও বলছিস এলাও নেই। হ্যাঁ দুজনে বসে গেছিস। ওই নিকি তো বললো ভালো হয়েছে, তোর কেমন মনে হচ্ছে বল? হ্যাঁ খালি আজকে বান্ধবীর সঙ্গে বসছিস বলে মনে বলে দিচ্ছিস ভালো হয়েছে ভালো হয়েছে। এই নিকি জানিছো এটা মু করি নাই, এটা হোটেলু অর্ডার করিছি। বাকি বঢ়িয়া হয়েছি না? ঠিক আছে খাই দিও, তারপরে তো আউথরে আমকু মেকআপ করিতে বসিব। মানে বাজে কটা 4টা বাজে। এখন আমরা আবার রিলস করতে চলে এসেছি, নিকি আর আমি। দেখতেই পাচ্ছেন সামনে স্ট্যান্ড রেখে দিয়েছি, আমরা স্ট্যান্ডে লাগিয়ে রিলস করব। তো এরপরে আমরা রেডি হব। তো এখন রিলস করব, আমরা একটু অ্যাক্টিং করে আপনাদেরকে দেখাচ্ছি। ডান্স আছে, বাসুর মুখটা দেখুন পুরো মুখটা শুকিয়ে বসে আছে, এরকম করলে হবে? হ্যাঁ পুরো পড়ে আছে, হাসো এনজয় করো, আর কিসব। আর আমার রুমটা খালি একটু দেখুন বন্ধুরা, মানে চারিদিকে মানে সম্বলপুরি এই যে জিনিসগুলো পড়ে আছে। তো এখন আমরা শাড়িটা প্রথমে পরে নেব। হ্যাঁ এই যে খসাপালি শাড়ি নিয়েছি, ও পরবে আমি পরবো, পরে সেরে আপনাদেরকে দেখাবো। A few moments later. আমরা এখন শাড়ি পরে নিয়েছি, তারপরে রেডি হব। রেডি হয়ে সেরে আপনাদেরকে দেখাবো। আমরা এখন 4 জন বান্ধবী এখানে রেডি হয়েছি, আর আমাকে শাড়ি পরে দিয়েছে আমার ছোট যা, কিন্তু আমি কিন্তু শাড়ি পরতে পারিনি। দেখছেন তো কেমন শাড়ি পরেছি, সবাই আমরা একই জায়গায় আজকে শাড়ি পরেছি। দেখছেন তো সবাই বসে আছি, সবাইকে কিন্তু নিকি আমাদের মেকআপ করাচ্ছে আজকে। এই নিকিরম মতে দেখুছি, ହଁ କେମିତି କରୁଛି, ମତେ କରିବ ନା ନାହିଁ ପାଜିଓ ସେଟା ଭାବୁଛି। এখন আমার মেয়েও মেকআপ করছে, মানে করিয়ে দিচ্ছে আমাদেরকে। দুজন মানে লেগেছে, না হলে তো লেট হয়ে যাবে না, এই জন্য দুজনেই করিয়ে দিচ্ছে। এই বন্ধুরা দেখুন একটা আমি করেছি হ্যাঁ কানের, আর একটা কিন্তু নেই, এটা আমার স্টাইল, আমি একটাই করব। নিকি আমাকে একটা রেডি করিয়ে দিয়েছে। নিকি ଆଉ ଗୋଟେ ବି ବାକି ତୁମେ ରେଡି କରିଦବ, ନହେଲେ ମୁଁ ଏଠି ରହିଯିବ। ତୁମେ ଡାନ୍ସ ଶିଖେଇଛ ଆଉ ତୁମେ ରେଡି ବି କରଉଛ, ଆଉ ଗୋଟେ ମାନେ କାନଫ୍ଲୋର ନାହିଁ, ମୁଁ ଏମିତି ହିଁ ଡାନ୍ସ କରିବି। এখন দেখছেন তো কতজন এখানে হয়ে গেছি, 1 জন 2 জন 3 জন 4 জন 5 জন আমরা রেডি হয়েছি। আমরা পুরো রেডি হয়ে গেছি, এবার সোজা চলে যাচ্ছি আমরা সঙ্গীত বিদ্যালয়, সেখানে গিয়ে আমরা ডান্স দেখাবো কেমন কি করছি। দেখতেই পাচ্ছেন সবাই আমরা রেডি হয়েছি, পুরো কিন্তু আজকে সম্বলপুরি কস্টিউম ইউজ করেছি। দেখছেন তো আমরা এখন স্টেজের কাছেই চলে যাব। এখন 9 জন মায়েরা আমরা এখানেই চলে এসেছি, সবাই পুরো রেডি হয়ে গেছে। দেখতে পাচ্ছেন পুরো রেডি, সবাই দেখাও, এই সমস্ত দেখাও।
সমস্তেই দি বাই বাই করো। আচ্ছা ঠিক এই আমার ডান এই আমার ম্যাডাম শুনে তারপরে স্টেজে গিয়ে দেখাচ্ছি। হ্যাঁ আমরা স্টেজে সবাই লাগছে বলুন খালি এমনি করো এখন মানে 10টা বেজে গেছে রাত, এরপরে আমরা রিলস করবো, তারপরে বাড়ি যাবো। এইমাত্র প্রোগ্রাম শেষ করে আমরা বাড়ি চলে এসেছি। আজকে খুবই এনজয় করেছি আর মানে অনেক অনেক রিলসও করেছি। আর জানি না সিলেকশন হবে কিনা, সিলেকশন হলে আপনাদেরকে আবার দেখাবো। যদি সিলেকশন হয় আমরা খুব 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 এনজয় করব। তো আজকের মতন এই পর্যন্ত, আবার দেখা হবে নেক্সট কোনো ব্লগে। তো আমার তরফ থেকে সবাইকে গুড নাইট, বাই বাই।